হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হলো আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে রিংটোনের বদলে গান সেট করবেন। আপনারা রিংটোন দিবেন না, গান দিবেন এর পরবর্তীতে। তো কিভাবে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে গান সেট করবেন তো আজকে আমি দেখাবো। তো শুরু করা যাক। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে টিপ দিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। হোয়াটসঅ্যাপে ক্লিক করুন। এখানে উপরে দেখেন 3 ডট আছে, এখানে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করুন। হ্যাঁ, এখানে দেখেন নোটিফিকেশন অপশন আছে, এটাই ক্লিক করুন। নিচে যান, রিংটোন লেখা আছে, এখানে ক্লিক করুন। হ্যাঁ, এখানে দেখেন রিংটোন আছে, আপনি রিংটোনের বদলে আপনি গান দিবেন। যেমন আমি এই রিংটোনটা দিছি, অথবা আপনি গানও দিতে পারেন। এই যে গানও আছে, ঠিক আছে। আপনারা এইভাবে রিংটোন সেট করতে পারবেন, ঠিক আছে। আমি এটা সেট করছি। তো ব্যাগে আসেন, এখন আমি ইমোতে দেখাবো কিভাবে রিংটোন সেট করবেন। রিংটোনের বদলে গান সেট করবেন। ইমোতে ক্লিক করুন, এখানে প্লাস আইকনে ক্লিক করুন, মোরে ক্লিক করুন, সেটিংয়ে ক্লিক করুন। এখানে দেখেন নোটিফিকেশন লেখা আছে, ক্লিক করুন। কল নামে একটি অপশন আছে, এই কলে ক্লিক করুন। এখানে দেখেন রিংটোন লেখা আছে, রিংটোনে ক্লিক করুন। এখানে দেখছেন আপনার এই রিংটোন আছে। আমি এখন রিংটোন দিব, আমার নিজস্ব রিংটোন, এই দেখেন নিজেই, ঠিক আছে। আর যদি কোন না যে আমি গান দিব, তাহলে মনে করেন এই যে গান আছে, এবার গান দিয়ে দেবেন, ঠিক আছে। আপনারা এইভাবে চেঞ্জ করতে পারবেন, অসুবিধা নাই। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে টিপ দিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।